তো হেই অর্ষদ গাইস, ওয়েলকাম টু মাই নিউ ব্লগ। তো আজকে কি হয়েছে না, আজকে অনেকদিন পর ধরতে গেলে আজকে একটা ফার্স্ট বিয়ে বাড়ি পেলাম। মানে আমাদের পাড়ারই একটা দিদির বিয়ে হচ্ছে, তো আজকের বিয়ে, সেই জন্য আজকে দুপুরে এবং রাত্রিরে নিমন্ত্রণ করে গেছে। দুপুরবেলা এখন আমরা খেতে বেরোচ্ছি। আমরা বলতে আমি একাই যাচ্ছি, কারণ বাইরের লোক আজকে কেউ যাবে না, জানি না কেন, আমি একাই যাচ্ছি। তো চলো যাওয়া যাক। রোদটা কিন্তু সাংঘাতিক দিয়েছে, তোমার দেখো শুধু আজকে রোদটা মানে সাংঘাতিক সাংঘাতিক। মাত্র দেখো জলটা হয়ে গেল, রাস্তাঘাট দেখে তোমার বুঝতে পারছো, তোমার জলটা হয়ে গেল, ঠিক আছে। তার জলটা হয়েও এত রোদ দিয়েছে না, মানে কোনো ব্যাপার নেই। এটা হলো বিয়ে বাড়ির প্যান্ডেল, আর আমি একটু চাতালে দাঁড়িয়ে আছি। অসাধারণ রোদ, কি রোদ মানে চিন্তার বাইরে। তাই এই গাড়িটা হলো আমার, ঠিক আছে, আমি একে ভাড়া দিয়েছি। তা খুব সুন্দর গাড়ি। বাবা এটা কি রে, এটা কেমন দপকাচ্ছে না? যে লেভেলের রোদটা দিয়েছে না, মানে অসাধারণ, মানে কোনো ইয়ে নেই দেখতে, মানে পুরো পুরো ঘেমে গেছে, দেখো পুরো ঘেমে গেছি, ঠিক আছে। আর এখানে এখন খাসির মাংস কাটা হচ্ছে, ওই মোটামুটি 100 কেজির ওপরে মাংস আছে এখানে। তো এখন সব লোকেরা কাটছে আর আমি এখন দেখছি। আর এগুলো ছাল, মানে বলে এগুলো ভুঁড়ি না কি সব, মাথা ফাথা এগুলো সব আছে, প্যাকেটে মাথা আছে, যেগুলো আমি দেখলাম। ও গাড়িটা করে ছাগলগুলো এসছে, যে খাসিগুলো কাটা হবে। ভেতরে এখনও তোমার 3টে আছে, দেখছে একটু পরে মার্ডার হয়ে যাবে। দেখছে 1, 2, 3টে এখন আছে। এখন দেখো একটু একটু হালকা হালকা মেঘ করে আছে, বোধহয় জল আসবে। ভাই জল আসছে যায় ঠান্ডা পর, মানে অল্প করে তোমার জল হচ্ছে, জল হয়ে তোমার এত ঝেড়ে রোদটা দিচ্ছে না, গায়ে পুরো এত লাগছে, কি বলবো, পুরো ঘেমে গেছে, দেখো পুরো ঘেমে যাচ্ছি একদম, কোনো ধারণার বাইরে। আর এটা পরশু দিন কিনলাম, এটার দাম নিয়েছি 1150 টাকা, 1150 টাকা, ওই 1100 টাকা মতো দিয়েছি। সাউন্ড কিন্তু বিরাট, কোয়ালিটি ভালো। আর ডগিকে দেখো এখানে, এত বাইরে গরম পড়েছে, এখানে সেই গাড়ির তলায় এসে লুকিয়ে বসে আছে। আর আমার এখন খাওয়া হয়ে গেছে, হাতে লেগে আছে। তা ভাত সব খেয়ে নিয়ে এখন একটু এলাম হাত ধুতে, কারণ ওখানে কলের ব্যবস্থা এখনও করা হয় না, কলের ব্যবস্থা হয়তো রাত্রিরে করবে। হয়ে গেছে, চলো বাড়ি যাই। তো রাত্রিরে আবার আসতে হবে, রাত্রিরে আবার বুম্মাদা বলেছে আসবে। তা বুম্মাদা দুপুরেই আসতো, আর বুম্মাদা এখন কাজে গেছে, সেই জন্য দুপুরে আসে না, সেই জন্য রাত্রিরে আসবে। বাড়িতে দুর্লোককে বলেছিল, তা আমি এসেছি, আমার ঠাকুমা এসছে, আর বাবা মা আসে না, কারণ ও দুপুরে সব মাছ মাংস বেশি ভালোবাসে না, সেই জন্য আসে না। আমি আর আমার ঠাকুমা এসেছিলাম, ঠাকুমা তো এখনও খাচ্ছে, উঠতে পারে না, ঠিক আছে, বুড়ি মানুষ, তো আসুকও আস্তে আস্তে। তো আমি এখন বাড়ি চলে যাচ্ছি। হালকা হালকা মেঘ করছে, মানে মাঝে মাঝে তোমার জল আসছে, আবার এত ঠেলে যে রোদ দিচ্ছে, মানে চিন্তার বাইরে, এত রোদ দিচ্ছে, মাথা পুরো গরম করে, এই মটকাটা পুরো গরম করে দিচ্ছে, ঠিক আছে। আর আমাদের এখানে কখন জল আসছে, কখন রোদ করছে, আমিও নিজেও বলতে পারছি না, তা ভগবানে কি বলবে। দেখো এই মাত্র এখানে রোদ দিচ্ছিল, আর এখন দেখো আবার জল চলে এসছে, এই মাত্র তোমার আবার পড়ছে, মানে কি হচ্ছে আমি নিজেও জানি না। ফাইনালি এখন জল থেমে গেছে, আমি আর আগে বেরিয়ে পড়েছি ঘুরতে। কোথায় দেখি কতদূর যাওয়া যায়। জরুরে। আর একটা বন্ধুর আসার কথা আছে, মানে বন্ধু বলতে আমাদের হেড স্যার, অফিসার, প্রফেসর, কি বলতো, সবুজ। চলো ওই চাতালে বোধহয় আসছে, এসছে সবুরদা সামনে, এসকে সবুর। তা ও একটা ইউটিউব চ্যানেল আছে, তা তোমার নামটা বলে দাও। এসকে সবুর। এসকে সবুর, ইউটিউবে সার্চ করবে, ফার্স্টে দিয়ে দেবে, সাবস্ক্রাইব করে দেবে, ঠিক আছে, করে দেবে। আর রাকেশ কি বলছিলি তখন? আমি তো এই ঘুমাচ্ছিলাম, বাড়ি থেকে উঠে এলাম। ঘুমোচ্ছিল, হাফ আর দুদিন প্যান্ট হাফ প্যান্ট পরে বেরিয়েছি। এই গাছগুলো দেখো, তোমরা হয়তো ভাববে যেগুলো ঝাউ গাছ, ফুল গাছ, কিন্তু এগুলো ফুল গাছ নয়, এগুলো ওই বলে বরবটি না কলাই গাছ কী সব বলে আজকে আর কি, ওই বরবটি গাছই বলে এগুলো। তা এগুলো সার ফার পায়নি, জল পায়নি, সেই জন্য এগুলো হলদে হয়ে গেছে, ঠিক আছে। তা সেগুলো সার দিলে তবে এগুলো ঠিক হয় শুনেছি। আর এগুলো ঢেঁড়স গাছ, আমাদের বাঙালির চাষ হয় এগুলো, ঢেঁড়স গাছ, এগুলো কলাই গাছ, বরবটি গাছ। আর এগুলো বাজারে বলে লাফা। লাফা বলতে লাফাতে বলছি না, এই বরবটির নাম হচ্ছে লাফা, মানে হাটে বা আড়তে সব বলে লাফা, ঠিক আছে। আবার দুজনে এখন গল্প করছে,
খুব শিগগিরই ট্রেনে গল্প করছে ওরা, ভিডিও নেই কি সব। আর আজকে আকাশ সেই দিয়েছে একদম, কখন জল আসছে কখন মেঘ করছে মানে বোঝা যাচ্ছে না। সন্ধ্যা হয়ে গেল, বাড়ি যাবো তাই তো টাটা। তাই এখন দাদার এখন নামাজ পড়ার টাইম হয়ে যাচ্ছে, সেই জন্য নামাজ পড়তে যাবে এখন। তো চলো যাই। আর এ হলো আমাদের সাবস্ক্রাইবার, তাই তো দাদা? হ্যাঁ রে বাপ, সাবস্ক্রাইবার। তো চলো বাড়ি যাই, বাড়ি গিয়ে আমার কথা হচ্ছে রাত্রি বিয়ে বাড়ি আছে, অনেকদিন পর একটা বিয়ে বাড়ি দিয়েছি। বাবাটা খাসি মেরেছে, শুনেছিলি বাবাটা খাসি মেরেছে। আর রাকেশ বিরিয়ানির মতন খেতে আসবে শুনছিলাম। হ্যাঁ খাবি না? চলো ওখানে গিয়ে দেখা হচ্ছে। দাদাটাকে বাড়িতে ছেড়ে দিয়ে এখন আমার বাড়ি যাচ্ছি। তা আমার মনে হঠাৎ করে একটা প্রশ্ন জেগে উঠেছে, তাই সেই প্রশ্নটা আমি আমার বন্ধুকে করতে চাই। আর তুই কোনোদিন ছেলেদেরকে নুপুর পড়তে দেখেছিস? না, তুই দেখেছিস? আমিও দেখিনি। কমেডি কমেডি এ মুখটা সেই করে কিন্তু সত্যি করে। রে বাবরি ছেড়ে দেবো, মজা করবো, ছেড়ে দেখ না। এ হলো সেই কি বলে ঝুম্পা বৌদি, ঝুম্পা বৌদির নিউ ভার্সন দিয়ে করবে, তাই তো? তুই করবি তো? হ্যাঁ, আর দেখতে কিন্তু অন্ধকার ভালো, অন্ধকার অন্ধকার, ভগবান নেমে আসবে এবার। আমি দেখছি সন্ধ্যাবেলা আমরা সব রেডি হয়ে বসে আছি বিয়ে বাড়ি যাবো বলে। আর আমার মাকে বিয়ে বাড়িতে এখন বলে না, সেই জন্য আমার আলু আর তেল লঙ্কা করে রেডি দিয়েছে ভাত খাবে বলে, তাই তো? আর ওখানে ও দেখো মেকআপ করে একদম পুরো রেডি হয়ে বসে আছে। এটা আমার ভাই। এই মুখটা দেখি, নাম কি তোর? ধীরাজ পরামানি। আবার ফুল মুখছে, এই জন্যই বলে বিয়ে করতে, বিয়ে করে বইয়ের এখন মাথায় ফুল গুঁজছি। এখন মাকে বলে নেই বলে মা চুপ করে শুয়ে আছে। কি বলছিস? চলো ফুলটা গুঁজে দিই। এখন সন্ধ্যে 8টা বাজছে, এখন আমরা চলে এসেছি আমি আর আমার ভাই বিয়ে বাড়িতে খেতে নয়, কারণ এই 8টা বাজছে এখন থেকে কোনো খাওয়া হবে না, ঠিক আছে? এখনো বোরের গাড়িও আসেনি, সেই 12:30টায় বোধ হয় লগনসা, ঠিক জানি না, এই 12:30টায় মনে হচ্ছে ঠিক লগনসা। 10টাতে বোরের গাড়ি আসবে, তারপর খাওয়া হবে, ঠিক আছে? তো প্যান্ডেলটা কেমন সাজিয়েছে একটু দেখে নাও, ওপি লেভেলে সাজিয়েছে। এটা হলো মেন, এই একটা ওই একটা ভালো দেখা। আর এগুলো এয়ার কুলার সব খাওয়া পাস হওয়ার জন্য, ঠিক আছে? তো এই ব্লগটা করার মানে হচ্ছে, এই ব্লগটা করতে বলেছিল আমার দিদি, দিদির নাম হচ্ছে অঙ্কিতা পরামানিক, আমার দিদি। তো এই ভিডিওতে ওর নাম নিলাম, অঙ্কিতা পরামানিক আমার দিদি, ঠিক আছে? তো ভিডিওটা যেহেতু দেখছিস তুই, লাইক কমেন্ট শেয়ার করে দিস, ঠিক আছে? তো একটু পরে খাওয়া দাওয়া হবে। আর আমার ভাই এখন এখানে চুপে বসে বললো ভাবছে ও কখন খাওয়া দাওয়া হবে, তাই তো? এইমাত্র ওখানে গিয়ে 10টা করে 20টা ফুচকা খাওয়া হলো, তাই তো? আর খেলি ফুচকা আর পকোড়া না খেলাম, তাই তো? ফুচকা আর কিটা? আচ্ছা, 10টা পকোড়া 10টা ফুচকা, কিন্তু তুই তো খেলি 4টে পকোড়া। এই কমেডি করে দিলি, তাই তো? হ্যাঁ, ও মানে এই বয়সে এখন থেকেই লোককে ফসাচ্ছে, ঠিক আছে? তাহলে বড় হলে কি করবে? আর এখন বুম্মাদা কাছ থেকে চলে এসছে, এইমাত্র জাস্ট এলো, এসে এখানে ফার্স্টই খেতে লেগে গেছে। আর কি বলবো, ফার্স্ট এখানে পকোড়া খাচ্ছে, তারপর কফি খেলো, তারপর চা খাচ্ছে, অনেক কিছু খেলো, আবার ট্যাচু মারছে এখানে। আর বুম্মাদা এখন এত পেটুক হয়ে গেছে, আমি জানতাম না, এসে থেকে অলরেডি অনেক কিছু খাওয়া হয়ে গেছে, পকোড়া বাবরে কি বলবো, আইসক্রিম, অনেক কিছু খাওয়া হয়ে গেছে। আর বলছে কখন প্যান্ডেলে যাবো। আর খাওয়া দাওয়া ছেড়ে দিয়ে এখন এখানে ব্লগ লাগিয়ে দিয়েছে, যে যারা ব্লগ করছে এখানে। আমাদের পাড়ার একটা দিদির বিয়ে, এখন নিতে সব ব্লগ করছে। আর কত বিয়ে বাড়িতে লোক দেখতে পাচ্ছ, এটা হলো বিয়ে বাড়ি, এটা হলো বোনের বাড়ি। এস ঘোষ কন্টেন্ট এখন লাইভ করছে ফেসবুকে।
আচ্ছা আমরা কি খাবো না? আমরা কি প্যান্ডেলে খাবো না? খাবো না আমরা? এই উমাদা খাবো না আমরা? খাবো না আমরা? ওই গো খাবো না আমরা? কোন খাবে? এক্ষুনি খাবো, কখন? এক্ষুনি খাবো। কারণ আমরা তো খাবোই, কারণ এরা তো কোনোদিন বিয়ে বাড়ি খায়নি, এরা তো গরিব। তুমি বিয়ে বাড়ি খেয়েছো? খাওনি তো? খাবা কি করে? তোমরা তো গরিব, তোমাদের কেউ তো বলে না বিয়ে বাড়িতে নিমন্ত্রণই করে না, তাই তো উমাদা? অবশ্যই। হ্যাঁ। আর ফাইনালি অনেক তপস্যা করার পর বুমবাদার অনেক রিকোয়েস্ট করার পর আমরা ফাইনাল রাউন্ড খেতে বসলাম। তো চলো কি রান্না করেছি দেখি। তো মেনু কার্ডটা হাতে এসে গেছে, দেখো। Welcome to my party, we're just getting started. A life is a dream or a nightmare scarring. Hand me a drink cause I think I'm going all in. Get me a shrink who can catch me when I'm falling.